প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল এবং পুরো ভিডিওটি দেখো, আশা করছি ভালো লাগবে। ও মাই গড, আজকে কতদিন পর বৃষ্টি হচ্ছে। আই এম সো লাকি। এখন আমি একটা বৃষ্টির ভিডিও বানাবো আর সেটার পিছনে একটা স্লো মোশন লাগিয়ে দেবো এবং সেটাকে আমি ফেসবুকে ছাড়বো। উফ, কত লাইক, কত শেয়ার আসবে। কি সুন্দর বৃষ্টি পড়ছে, কিন্তু আমার কপালে তো এসব নেই। না বৃষ্টিতে ভেজা, না বাইরে যাওয়া। এই করোনা লকডাউনটা না থাকলে আমি বৃষ্টিতে গিয়ে ফুটবল খেলতাম, যেমনটা প্রত্যেকবার করি। হ্যাঁ, সেটাই তো। সুমন আর রাহুলকে একবার কল করে দেখি। এখন আবার কে ফোন করছে? বৃষ্টির সময়। এই হ্যালো সুমন, হ্যাঁ বল। বলছি কি একবার বাইরে তাকিয়ে দেখ, কি সুন্দর বৃষ্টি পড়ছে। এই চল না রে, আজকে বাইরে ফুটবল খেলি। আর আমি 2-3 জনকে আরো কল করে নিচ্ছি। চল না ফুটবল খেলবো একসাথে। না বাবা, আমি যাব না। আর তাছাড়া মা বকা দেবে। তুই যা বরং। এই তুই কি রে? উফ, যা যা যা, মায়ের আচলে তলাতেই বসে থাক সারা জীবন। একবার রাহুলকে কল করে দেখি। উফ, এখন আবার কে ফোন করছে এই ওয়েদারে? এই রাহুল। হ্যাঁ বল। এই কি রে, কি সুন্দর বৃষ্টি পড়ছে দেখছিস না? চল না বাইরে গিয়ে ফুটবল খেলি আমরা। আরে তুই তো জানিস আমার জ্বর হয়েছিল, এই 2 দিন আগে জ্বর থেকে সেরে উঠলাম। এর মধ্যে আমি যদি আবার বৃষ্টিতে ভিজি, আবার যদি আমার জ্বর আসে, আমার বাড়িতে সবাই খুব বকাবকি করবে রে। উফ, তুই না সত্যি। এই এই তোকে জ্বরকে বাঁধাতে বলেছিল রে। উফ, তখন যদি তুই জ্বরটা না বাঁধাতি, তাহলে এতদিনে আমরা কি সুন্দর ফুটবল খেলতাম বৃষ্টিতে ভিজে ভিজে, তোকে বেরোতেও দিত। আরে বাবা, আমি কি করে জানবো যে আমার জ্বর আসবে? আমি কি আগে থেকে জেনে বসেছিলাম নাকি যে আমার জ্বর আসবে? ধর, এই তুই রাখ রাখ। বৃষ্টি হচ্ছে। মা মা মা, আজকে বৃষ্টি হচ্ছে, কতদিন পর বৃষ্টি হচ্ছে। আজকে তুমি খিচুড়ি রান্না করো, সাথে ডিম ভাজা, আলু ভাজা আর পাঁপড় ভাজা করো। আর যা যা ভাজা হয় সব করো। আজকে আমি প্রচুর খিচুড়ি খাবো। প্রায় আজকে আমি 1 গামলা খিচুড়ি খেয়েই ফেলবো। প্লিজ মা, আজকে বেশি করে খিচুড়ি রান্না করো, প্লিজ প্লিজ প্লিজ। আজকের ওয়েদারটা কি সুন্দর, আজকে কি আনন্দ হচ্ছে আমার। ভগবান, আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। আমি কি সত্যি সত্যি দেখছি বৃষ্টি পড়ছে? হ্যাঁ, সত্যিই বৃষ্টি পড়ছে। আমি স্বপ্ন দেখছি না, কতদিন পর বৃষ্টি হচ্ছে। সেই সকাল থেকে বৃষ্টি হচ্ছে। এতক্ষণ হয়তো পাড়ার রাস্তাটাতে জল জমা হয়ে গেছে অনেকটা। একটা কাজ করি, বিকেলবেলায় ওই জলের উপর দিয়ে আমি সাইকেল নিয়ে যাব। উফ, কি আনন্দটাই না হচ্ছে আমার, ভাবলেই আনন্দ হচ্ছে। এ বাবা, বৃষ্টি থেমে গেল। আর আধ ঘন্টা হতে পারলি না রে। এবার আমাকে পড়তে যেতেই হবে। দেখে দেখে আজকেই বৃষ্টিটা হতে হলো। সরি, আমার কোনোদিন বৃষ্টিকে বাজে বলবো না। আর বিদ্যুৎ চমকিও না, আমার খুব ভয় লাগছে।